মানে আমরা যদি আমাদের এই রেসপিরেটরি ট্র্যাক্টটা ধরি, শুরু করি অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, সেটা শুরু হয় ন্যাসাল প্যাসেজ থেকে, ন্যাসাল ওপেনিং, তারপরে ন্যাসাল প্যাসেজ, তারপর ন্যাসোফ্যারিংস, যেভাবে পরপর যায় আমরা এটা সবাই জানি। ফ্যারিংস হয়ে তারপর ট্রেকিয়া, তারপর বংক্রাস, ব্রঙ্কাসের আবার ডিভিশন হতে থাকে, লার্জ ব্রঙ্কাস, মিডিয়াম সাইজ, স্মল সাইজ ব্রঙ্কিওলস, এবং আলটিমেটলি গিয়ে শেষ হয় অ্যালভিওলাস। অ্যালভিওলাসটাই হচ্ছে আমাদের আলটিমেট পার্ট, এবং এখানেই গ্যাসিয়াস এক্সচেঞ্জ গুলো হয়। কোভিড সিচুয়েশনে আমরা যেগুলো দেখছি সেটা হচ্ছে মূল প্রবলেমটা কিন্তু করছে অ্যালভিওলাসে গিয়ে। এত এক্সুডেট তৈরি হয়ে যাচ্ছে এবং অ্যালভিওলাস গুলোর ভেতরে এক্সুডেটটা জমা হয়ে যাচ্ছে এবং সেগুলো ফাইব্রোসড হয়ে যাচ্ছে, যার ফলে এইখানে অ্যালভিওলাস গুলোর মধ্যে গ্যাসিয়াস এক্সচেঞ্জটা হচ্ছে না, ফলেই পেশেন্ট গুলো খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্যই আমরা স্ক্যান করলে এরকম মেঘের মতো সাদা ছবি অমিতাভদা, দেখছি। অমিতাভদা, বলো। তোমাকে একটু আটকাচ্ছি, আমি পরে ভুলে যাব, তাই এই জায়গাটা একটু বলছি যে এই জায়গাতে কিন্তু আমাদের কেলিকার্বের কথা মাথায় রাখতে হবে। ভীষণ ইন্ডিকেটেড একটা মেডিসিন কেলিকার্ব। কারোর কাছে যদি কেলিকার্ব থাকে, কেলিকার্ব একটুখানি খুলবেন সবাই, অ্যালেন্সকি নোট যদি থাকে, এইটা মাথায় রাখবেন। কেলিকার্ব খেয়ে এই যে কেসগুলো আসছে, অমিতাভদা ফাইব্রোসিসের কথা বললেন, ফাইব্রোসিস হচ্ছে তার তো কমপ্লিকেশান, এবং অনেক ক্ষেত্রে এই কাশিটা পারসিস্ট করছে এই কমপ্লিকেশানের জন্য। পেশেন্ট ভালো হয়েও ভালো হচ্ছে না, কাশতে গেলে ব্রায়ানিয়ার মতো বুকে ব্যথা হচ্ছে, বুক চেপে কাশি, তার সাথে ভোর রাতের দিকে কাশি, ওই 3টে 3:30-এর পর থেকে কাশি হচ্ছে, পেশেন্টের হালকা শ্বাসকষ্ট আছে, পেশেন্ট সেই সময় উঠে বসতে চাইছে। কেলিকার্বের পেশেন্টের কাশি হলে বা শ্বাসকষ্ট হলে শুয়ে থাকতে পারে না, উঠে বসে সামনের দিকে ঝুঁকে থাকে, এবং এটা অনেক দিন ধরে পারসিস্ট করছে। কেলিকার্বের কথা ভাববেন। কেলিকার্ব সম্বন্ধে হ্যানিম্যান খুব সুন্দর একটা কথা বলেছেন, পার্সন সাফারিং ফ্রম আলসারেশন অফ দ্য লাং ক্যান স্কেয়ারসলি গেট ওয়েল উইদাউট দিস অ্যান্টিসোরিক মেডিসিন। এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, এবং কেলিকার্ব এই রেসিডুয়াল এফেক্টটাকে সরাতে সাহায্য করবে। অমিতাভ, ভুলে যাবো বলে তোমাকে একটু আটকালাম। না না, দারুণ দারুণ, এটা কেলিকার্বের তো মানে স্বয়ং মাস্টার হ্যানেম্যানের উক্তি, সুতরাং এটা আমাদের কাছে একেবারে গীতা, কোরআন, বাইবেলের সমান। ওনার প্রত্যেকটা ওয়ার্ড, উচ্চারিত ওয়ার্ড প্রত্যেকটা আমাদের কাছে একদম মানে কি বলবো, সোনার থেকেও হীরের থেকেও দামি। এটা মাথায় রাখতে হবে। উনি অনেকদিন আগেই কথা বলে দিয়েছেন। যাই হোক, তো এইটার জন্যই আলটিমেটলি জিনিসটা খারাপ হয়ে যায় পেশেন্ট গুলো এক্সুডেট করে বলে। তো আমি এখান থেকে শুরু করি যে এই যে জায়গাতে অ্যালভিওলাস গুলোতে প্যাথোলজিটা রয়েছে, একদম টার্মিনাল পয়েন্টে প্যাথোলজি, বা ইন্টারস্টিশিয়াল রিজিয়নে যে প্যাথোলজি গুলো হচ্ছে, পেশেন্টের কাশিটা না টিপিক্যাল একটা এই ধরনের ক্ষেত্রে পিকিউলিয়ার কাশি হয়। মানে যে পেশেন্টের একটু ফাইব্রোস পালমোনারি ইডিমা হয়েছে, পালমোনারি ফাইব্রোসিস হয়ে রয়েছে, বা নিউমোনিয়া হয়ে রয়েছে, এই পেশেন্টগুলো কাশিটা হয় মাল্টিপল বাউটস, উইক কফ, মানে ঠিক অনেকটা এরকম। আস্তে আস্তে পেশেন্ট মাল্টিপল বাউটসে কাশতে থাকে, খুব লাউড হয় না, ঘন ঘন হয়, এবং লো ইন্টেন্সিটিতে কন্টিনিউ কেসে যেতে থাকে। এই ধরনের কাশি শুনলে আমরা বুঝতে পারবো যে পেশেন্টের কিন্তু একদম টার্মিনাল, এই একেবারে অ্যালভিওলাস বা ইন্টারস্টিশিয়াল রিজিয়নে কিন্তু তার কোনো প্যাথোলজি তৈরি হয়েছে। আচ্ছা, এবারে আমরা আরেকটু উঁচুতে উঠে যাই, ওখান থেকে উঠে এলাম, উঠে এলে একদম স্মল সাইজ ব্রঙ্কিওলস যেগুলো, সেইখানে যদি প্যাথোলজি হয়, অর্থাৎ এখন আর অ্যালভিওলাসে নয়, প্যাথোলজিটা আরেকটু হায়ার আপে আছে স্মল সাইজ ব্রঙ্কিওলসে। স্মল সাইজ ব্রঙ্কিওলস এর ক্ষেত্রে মূলত যে রোগে স্মল সাইজ ব্রঙ্কিওলস বা স্মলার সাইজ ব্রঙ্কিওলস এর প্রবলেম হয় সেটা হচ্ছে সিওপিডি। সিওপিডির কাশি তো আমরা সকলেই জানি যে একদম টিপিক্যাল কাশি, অর্থাৎ কাশিটা শুনে বুঝতে পারি যে আমরা প্যাথোলজিটা এরকম জায়গায় রয়েছে। কাশিটা কিরকম হয়? কাশিটা অনেকটা এরকম হয়। অর্থাৎ পেশেন্টটা একটা লং সাউন্ড পজ তৈরি করে, 2-3টে বাউটস, তারপরে পরপর ছোট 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 বাউটস দিতে থাকে। এখানে ওই স্মল সাইজ এয়ারওয়ে গুলো কোল্যাপস হয়ে যায়, যার জন্য এই ধরনের একটা টিপিক্যাল সাউন্ড দিতে থাকে।
এরপরে আমরা আরেকটু উঁচুতে উঠে এলাম, স্মল সাইজ এয়ারওয়ে থেকে একটু মিডিয়াম সাইজ এয়ারওয়েতে চলে এলাম। মিডিয়াম সাইজ এয়ারওয়ে যখন এফেক্টেড হয় তখন যে কাশিটা হয়, এবং সেটা কোন ডিজিজে হয়, মূলত সেটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাসমা। ব্রঙ্কিয়াল অ্যাজমাতে যে কাশি হয় সেটাও খানিকটা টিপিক্যাল কাশি। এখানে পেশেন্টের কাশিটা একটু ইন্টেন্সিটিটা বেশি এবং একটু ফ্রিকোয়েন্টলি কাশতে থাকে, অনেকটা এরকম। এইটা হচ্ছে টিপিক্যাল ব্রঙ্কিয়াল অ্যাসমার কাশি। এরপরে যদি আমরা আরেকটু হায়ার আপে উঠে যাই, অর্থাৎ এখন পেশেন্টের একটা ট্রেকিয়াতে ইনফেকশন হয়েছে বা প্যাথোলজিটা ট্রেকিয়াতে আছে, নিচের দিকে অতটা যায়নি, বা আরেকটু উঁচুতে ফ্যারিংসে আছে, এই রকম জায়গাতে যে প্রবলেম গুলো যখন হয় তখন কাশিগুলো খুব টিপিক্যাল হয়। এখানে কি করে, পেশেন্ট একটা জোরে শ্বাস নেয়, নিয়ে একটা সিঙ্গেল কাশি দেয়, অর্থাৎ এরকম এরকম একটা বিগ বুম, সিঙ্গেল কাশি। তো এই হচ্ছে মোটামুটি আমরা এগুলো একটা শুনে আইডিয়া করতে পারি যে পেশেন্টের প্যাথোলজিটা কোথায় রয়েছে। এইটা গেল আমাদের প্যাথোলজিক্যাল ডিফারেন্সিয়েশন। এবারে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে কাশির কতগুলো আমি আমার মোটামুটি যেগুলো আইডিয়া আছে আমি সেগুলো শেয়ার করছি। সেটা হচ্ছে যে খুব বেশি যেগুলো ব্যবহার করা আমিও করি। প্রথম আমি বলবো আমি খুব বেশি ব্যবহার করি দুটো ড্রাগ, সেটা হচ্ছে ইরিওডিকটিয়ান এবং অ্যান্টিম আর্স অথবা জারবাস্যান্টা এবং অ্যান্টিম আর্স। এই কাশিগুলো কিরকম হয়, সাধারণত ইরিওডিকটিয়ান এবং অ্যান্টিম আর্স এর ক্ষেত্রে কাশিটা খুব হুইজিং কাশি হয় এবং রিলিফ বাই এক্সপেক্টোরেশন। এটা একটা খুব কমন ব্যাপার। যে কেউ বলবে যে কাশিতে যদি কফ উঠে যায় কাশি কমে যাবে, এটা তো খুব কমন ব্যাপার। ইয়েস, জারবাস্যান্টার এই কমন ব্যাপারটাই কিন্তু একমাত্র ব্যাপার, এবং এদের ড্রাগ প্রুভিং এ এই কথাটাই সব বইয়ে লেখা আছে, কাফ রিলিফ বাই এক্সপেক্টোরেশন। এখানে কমনটাই আনকমন, এবং হুইজিং কাফ মানে একটা হুইজি হতে থাকে। এইটা খুব একটা টিপিক্যাল ব্যাপার। জারবাস্যান্টা ব্যবহার করে দেখতে পারেন। আমি যেটা করি দিনে ৩ বার করে 30 পোটেন্সি, ৩ বার করে ১ থেকে ২ দিন দিই। এবং অ্যান্টি মার্সও অনেকটা এরকম, তবে অ্যান্টি মার্স একটু বয়স্ক লোকেদের ক্ষেত্রে আরো ভালো কাজ করে, যেখানে একটু হুইজিং কাশি থাকলেও এক্সপেক্টোরিনটা একটু ডিফিকাল্ট টু রেজ, যদিও এক্সপেক্টোরেশন হলে অনেকটা পেশেন্ট রিলিফ পেয়ে যায় যেহেতু অ্যান্টিম কম্পোনেন্ট আছে। আর জারবাস্যান্টা খুব ইজিলি উঠে যায়, কয়েকবার কাশে হুইজ হয়, হুইজ হওয়ার পরে কাশিটা কমে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে মিনিট গাউন কাফ। কোরালিয়াম রুব্রাম এর বিখ্যাত আমরা জানি। কোরালিয়াম রুব্রাম মিনিট গাউন কাফের দুটো ক্ষেত্রে আমরা ইম্পর্টেন্ট ড্রাগ ব্যবহার করব, একটা হচ্ছে ড্রজেরা আর একটা কোরালিয়াম রুব্রাম। কোরালিয়াম রুব্রামের কাশিটা বা মিনিট গান কাপটা কিরকম হয়, একদম টিপিক্যাল কোরালিয়াম রুব্রামের কাছে হচ্ছে মিনিট গাম কাপ, মানে কাশতে কাশতে চোখ একদম পেশেন্টের পর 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 উইদাউট পজে পেশেন্ট কেসে যাবে, পরপর কেসে যাবে। ড্রসেরাও অনেকটা এরকম, তবে ড্রসেরার ক্ষেত্রে আরেকটু খুব মাইনরলি আমরা দেখতে পাবো, ড্রসেরার ক্ষেত্রে না এই যে মিনিট গানের যে প্যারক্সিন গুলো হচ্ছে তার মাঝে মাঝে কিন্তু একটা করে গ্যাপ থাকে, অর্থাৎ এবং এই মাঝখানে যখন শ্বাস নেয় অনেক সময় একটা হুপিং সাউন্ড পাওয়া যায়। এবং ড্রসেরার ক্ষেত্রে অবশ্যই কাশিটা বেশি হয় রাত্রের দিকে, শুলে বাড়ে, এগুলো আলাদা করে দেয় ড্রসেরাকে কোরালিয়ামে। কোরালিয়ামের কিন্তু দিন রাতের ব্যাপার নেই, ওরকম কাশতেই থাকে, এবং খুব সিভিয়ার প্যারক্সিজম অ্যাকিউটলি শুরু হয়। আর ড্রসেরার ক্ষেত্রে মূলত রাত্রিবেলা বাড়ে, শুলে বাড়ে। এইটা হচ্ছে এদের ক্ষেত্রে মিনিট গান কাপ, এবং ড্রসেরাও এক্ষেত্রে স্প্যাজম প্যারক্সিজমস থাকে। তো এবং ড্রসেরাতে একটা হুপিং থাকে, সব সময় থাকবে তার মানে, তো অনেক সময় একটা হুপিং সাউন্ড থাকে, একটা এরকম একটা সাউন্ড থাকে ড্রসেরাতে, দুটো কাফের দুটো প্যারক্সিজমের মাঝখানে। আচ্ছা, এরপরে হচ্ছে টিকলিং কাপ। টিকলিং কাপ হচ্ছে রিউমেক্স। রিউমেক্স এর কাশি কিন্তু যে খুব বড় বড় লাউড কাশি হয় না, এটা আমরা সবাই জানি। গলাটা খুসখুস করে পেশেন্ট, একটা গলাটা খুসখুস খুসখুস করে কাশতে থাকে পেশেন্ট। এটা একটা টিপিক্যাল রিউমেক্স এর কাশি। পেশেন্টকে আমরা সাধারণত দেখি যে গলাতে একটা কাপড় জড়িয়ে শুয়ে পড়লো,
একটু ঢাকা দিয়ে শুয়ে পড়লো। রিউমেক্সের টিকলিং কাপে রিলিভ বাই র্যাপিং আপ দ্য থ্রোট, এইটা খুব ইম্পর্টেন্ট। এবং দেখাও যায়, পেশেন্ট বলে যে গলাটা খুসখুস করছে, গলাটাতে একটা কিছু জড়িয়ে মাফলার বা একটা রুমাল জড়িয়ে শুয়েছিলাম রাত্রিবেলা, ডাক্তারবাবু কিন্তু গলাটা প্রচন্ড খুসখুস করছে, এবং পেশেন্ট দেখাতেও থাকে গলাটার কাছটাতে। সো এটা হচ্ছে টিপিক্যাল রিউমেক্সের কাশি। আচ্ছা, এইবারে হচ্ছে স্পঞ্জিয়ার কাশি। স্পঞ্জিয়ার কাশি তো আমরা সর্বজনবিদিত, স্পঞ্জিয়াতে হচ্ছে ড্রাই কাপ, কোনো মিউকাসের ব্যাপার নেই, শুকনো কাশি একদম, ঘস ঘস করে একটা আওয়াজ হয়। মানে কিরকম বলবো, কাশিটা হচ্ছে স্পঞ্জিয়াতে একদম পুরো টোটাল মিউকাস মেমব্রেনটা পুরোটা ড্রাই হয়ে আছে, হস হস করে আওয়াজ হয়। মানে একদম শুকনো কাশি। মানে একদম, আমি হয়তো কাশিটা ঠিক পরিষ্কার করে বোঝাতে পারছি না। স্পঞ্জিয়াতে ইন্সপিরেশন এবং এক্সপিরেশন দুটোই বেশ ড্রাই হয়ে থাকে, মানে ঘস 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 কাশিটা হয়, একদম কোনো এক্সপেক্টোরেশন থাকে না। আচ্ছা, আর এরপরে হচ্ছে আমরা তো বার্কিং কাপে আমাদের অনেক মেডিসিনের কথাই আমরা জানি। বার্কিং কাপে ব্রায়োনিয়া আছে, এখন এটা হচ্ছে অজস্র আছে, কিন্তু দুটো মেডিসিন বার্কিং কাপে খুব উল্লেখ করে লেখা রয়েছে। একটা হচ্ছে হিপারশাল, আমরা যদিও জানি হিপারশাল ময়েস্ট কাপ, কিন্তু বার্কিং কাপে হিপারকে ৩ নম্বরে রাখা হয়েছে। আর হচ্ছে স্যাম্বুকাস। তো স্যাম্বুকাস আর হিপারশাল দুটোই বার্কিং কাপের একটা বড় মেডিসিন। বার্কিং কাপ মানে একদম ঘংঘঙে কাশি, মানে কুকুর ডাকলে যেরকম আওয়াজ হয় সেই ধরনের কাশি বার্কিং কাপ। কিন্তু তফাৎ হচ্ছে কাশতে কাশতে পেশেন্ট, বা স্যাম্বুকাসের পেশেন্ট হলে না ঘেমে যাবে, স্যাম্বুকাসের সবকিছুই কমপ্লেনের সাথে ঘাম একদম ওতপ্রোতভাবে জড়িত, যত কাশে পেশেন্টটা ঘেমে যেতে থাকে। আর হিপারে ঠিক উল্টো, পেশেন্টের কাশি হলে পেশেন্টের শীত পায়। তো একদম ঘং ঘঙে কাশি বার্কিং কাপ, একদম শুকনো কাশি হয়ে থাকে। এই হচ্ছে হিপার সালফার শ্যাম্বুকাস। আচ্ছা, এবারে হচ্ছে অ্যাকিউট একটা কাফ, সেটা হচ্ছে ক্যাসিয়া সোফেরা। ক্যাসিয়া সোফেরা আমি অনেক ব্যবহার করি বলেই এটা বলছি। ক্যাসিয়া সোফেরাতে যেটা হয়, টিপিক্যালি একটা হয়, দেখবেন পেশেন্টের সামনেও হয়, চেম্বারেও বসে দেখতে পাবেন। পেশেন্ট না যখন কাশে, বেশ কিছু প্যারাক্সিজমস হওয়ার পরে পেশেন্ট বেশ কিছুক্ষণ বসে বসে আগে হাঁপায়, কথা বলতে পারে না। মানে ৩-৪ বার হয়তো কাশলো, কি ৫ বার কাশলো, তারপর বেশ কিছুক্ষণ আগে জোরে জোরে শ্বাস নিয়ে হাঁপিয়ে নিয়ে নরমাল হলো, তারপর আবার কথা বলতে শুরু করলো। এইটা একদম টিপিক্যাল কেশিয়া সোফেরা। একদম এটা একটা ইন্ডিয়ান ড্রাগ, বেশ কিছুক্ষণ কাশে, তারপরে পেশেন্টটা হাঁপিয়ে যায়, তারপরে আবার নতুন করে কাশে, হাঁপিয়ে যায়, এবং এইভাবেই বেশ কিছুক্ষণ চলতে থাকে প্যারাক্সিজমসটা। এইটা কেশিয়া সোফেরার একদম ভীষণ একটা, মানে ইন্ডিকেটেড জায়গা। স্টিকটাতে একটা হকিং টাইপের কাশি আসে। সেটা কিরকম? স্টিকটাতে খুব যেটা হয়, পোস্ট নাসাল ড্রিপিং হয়। স্টিকটা না ডাইরেক্ট কাশির থেকে ও সর্দিটা নাকের পিছন দিয়ে টেনে ফেলে দিতে পছন্দ করে। কারণ স্টিকটার একটা ওই নাকের গোড়ার জায়গাটাতে না একটা সর্দি, একটা চাপ ভাব সবসময় জমা হয়ে থাকে। স্টিকটা পেশেন্ট সবসময় বলে নাকের গোড়াটা যেন কিরকম একটা চাপ হয়ে আছে। ব্যথা কিন্তু বলে না, চাপ ভাব, এবং সেটা হাত দিয়ে দেখায়। বারবার দেখায়। কোথায় হচ্ছে বললে হাত দিয়ে দেখায়। তো এইটাতে একটা পোস্ট নাসাল ড্রিপিং হয়, এবং স্টিকটা করে যেটা, সেটা ওই পোস্ট নাসাল ড্রিপিংটাকে টেনে নিয়ে ওয়াক করে ফেলে দেয়, মানে ওয়াক করে বার করে দেয়। এইটা হয়তো একবার দুবার এরকম করে, তারপরে বেরিয়ে যায়। এটা হচ্ছে হকিং টাইপের কাপ অফ স্টিকটা, অর্থাৎ টানে এরকম করে টেনে নিয়ে ওয়াক করে বার করে দেয়। এটা হচ্ছে স্টিকটাতে যে অনেক লম্বা লম্বা প্যারক্সিজম থাকে তা কিন্তু থাকে না সাধারণত স্টিকটা। আবার স্টিকটার প্যারাক্সিজমাল কাপও হয়, সেটা আফটার ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জার পরে কিন্তু স্টিকটার একটা প্যারাক্সিজমাল কাপ থাকতে পারে, কিন্তু মূলত স্টিকটার হপিং কাপটাই খুব বেশি, জোর করে একটা টেনে ওয়াক করে বার করে দেওয়া। আচ্ছা, এটা গেল স্টিকটা। এরপরে আরো দুটো মেডিসিন খুব ভালো কাজ করে, সে দুটো হচ্ছে যে কাফ এন্ডস উইথ ভমিটিং, কাশি হবে, যতক্ষণ না একটু বমি করে ফেলছে ততক্ষণ কাশি চলতেই থাকবে। দুটো মেডিসিন খুব ভালো কাজ করে, কিন্তু দুটো ডিফারেন্ট এজ গ্রুপের ক্ষেত্রে আরো বেশি কাজ করে। একটা হচ্ছে মেফাইটিস, আর একটা হচ্ছে কক্কাস ক্যাকটাই। মেফাইটিস সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো,
মেফাইটিসের বাচ্চা ভীষণ কাশতে থাকে, কাশতে কাশতে এমনকি না চোখ মুখ সব নীল হয়ে যায় এবং তারপরে বমি করে ফেলে, তাতে কিছুটা রিলিফ। এইটা হচ্ছে মেফাইটিসের একটা খুব বড় ইন্ডিকেশন। মানে বমি করলে রিলিফ এবং কাশতে কাশতে বমি করবে প্রায় প্রতিটা ক্ষেত্রেই। সাধারণত মায়েরা বলে বাচ্চাকে কাশতে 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 বমি করে ফেললো, আমরা ওই কথাটা শুনেই মেফাইটিস দেবো না। আমরা আগে ওয়েট করব যে যখন আমি জিজ্ঞেস করি যে কাশলো কখন, না বাচ্চা তো কাশছিল। আমি বললাম আপনি কি খাওয়াচ্ছিলেন? বললে হ্যাঁ খাওয়াচ্ছিলাম। জোর করে খাওয়াচ্ছিলেন? কি করবো ডাক্তার, বাচ্চা খেতে চায় না। বাচ্চা সর্দি কাশি হয়েছে, মা তাকে ফোর্সফুল ফিডিং করলে বাচ্চা কেসে উঠবেই এবং এই কাশতে গিয়ে সে বমি করে ফেলবে। দ্যাট ইজ নট মেফাইটিস। মেফাইটিস হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে কাশিতে বমি করে ফেলা। ফোর্সফুল ফিডিং এর ক্ষেত্রে বাচ্চা বমি করবে, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে দিস ইজ এ ভেরি কমন। এটা ধরে আমরা কিন্তু এগোবো না। বাচ্চা খাচ্ছে না, মা তাকে জোর করে খাওয়াবে, বাচ্চার জ্বর, বাচ্চার সর্দি, বাচ্চার কাশি এবং বাচ্চা এই ক্ষেত্রে বমি করে দেয়। দ্যাট ইজ নট মেফাইটিস। মেফাইটিসের ক্ষেত্রে নর্মাল কাশির প্যারাক্সিজমস হবে এবং বাচ্চা বমি করবে, তারপর কাশিটা থেমে যাবে এবং বাচ্চা দেখা যায় যদি ভালো করে চোখ মুখটা নীল হয়ে যায়। বাচ্চাকে যদি একটু ঠান্ডা জল কোনো মতে খাইয়ে দেওয়া যায়, কাশি কমে যায়। অনেক সময় বাচ্চাকে যদি চান করিয়ে দেওয়া যায় ঠান্ডা জলে, তাহলে কিন্তু কাশি থেমে যায়। এগুলো মেফাইটিসের ক্ষেত্রে খুব গুড ইন্ডিকেশন। আর সেম জিনিসই বড়দের ক্ষেত্রে হলে কক্ষাসকে একটাই একই ধরনের হয়। তবে কক্ষাসকে একটা এই যে বড়রা বমি করে ফেলে, এই বমি করাটা কিন্তু যেটা হয় কক্ষাসকে একটাই না আপার রেসপিরেটরি ট্র্যাক্টে একটা থিক মিউকাস জমতে থাকে। সেই মিউকাসটা এমন ভাবে জমতে থাকে যেরকম আমরা রিউমেক্সে দেখেছি যে গলা টিকলিং হচ্ছে এরকম করছে রিউমেক্স এর পেশেন্ট। কক্ষাসকে একটা ক্ষেত্রে কিন্তু ওই টিকলিংটা না হয়ে ওই সর্দিটা তাকে বিরক্ত করে, ফলে সেটাকে সে জোর করে তোলার চেষ্টা করে এবং তারপরে সে ওটাকে বমি করে বের করে দেয় এবং তারপরে ওই সর্দিটা বেরিয়ে গেলেই সে কিন্তু অনেকটা ঠিক থাকে। যতক্ষণ না পর্যন্ত বমিটা করে ফেলছে কক্ষাসকে একটাই কিন্তু ওই অস্বস্তি এবং কাশিটা নিয়ে চলতেই থাকে। মানে করে বমি করে দেয় কক্ষাসকে একটাই। এটা কিন্তু বড়দের ক্ষেত্রে বেশি কাজ করে। মেফাইটিসটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি কাজ করে। আমি বলব না যে মেফাইটিস বড়দের দেবেন না, নিশ্চয়ই দেবেন। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আমি দেখেছি খুব ভালো কাজ হয়। যেগুলোতে বাচ্চা কাশতে কাশতে বমি করে ফেলে এবং প্রায় প্রত্যেকটা প্যারাক্সিজমেই। আচ্ছা, এছাড়া আমরা তো অসিমামের কথা শান্তনু বলেইছে। অসিমাম আমরা তো এখন দেবই, নর্মালি ক্ষেত্রে দেব। এছাড়া রয়েছে একটা বড় কাশির ড্রাগ খুব ভীষণ ব্যবহার হয়, সেটা হচ্ছে যে লাউডেস্ট কাপ অফ অরমিট রেমেডি। আমি সবসময় বলি এবং আমি ভীষণ কাজ পাই। সেটা হচ্ছে যে এমন কাশে পেশেন্ট, রাত্রিবেলায় কাশিটা মূলত হয়, শুলেই বাড়ে, বালিশে মাথা ঠেকালেই কাশি হয় এবং এত জোরে কাশে যে পরের পাশের বাড়ি থেকে শোনা যায়, মানে এরকম জোরে। সেটা হচ্ছে হায়োসায়ামাস। চেম্বারে এসেও যদি পেশেন্ট কনসাল্টিং রুমে বসে কাশে, একদম সে বাইরে থেকে শোনা যাবে পেশেন্টের কাছে একদম সে বিশাল জোরে জোরে কাশে এবং সাধারণত রাত্রিবেলা বাড়ে, উঠে বসলে কমে যায়, আবার শুলে কাশি হয়। ইট ইজ দ্য লাউডেস্ট কাপ অরমিট রেমেডিকা, হায়াসায়ামাস। এটা একটু খেয়াল রাখবেন। এবং হায়াসায়ামাসের শুধু এই একটা কমপ্লেন নিয়ে আমি একটা ভালো কেস একবার একটা ট্রিটমেন্ট করেছিলাম, দরকার যদি সুযোগ পাই সেই কেসটা শেয়ার করব। পেশেন্টের অন্য কোনো ইন্ডিকেশন ছিল না, একটা লং স্ট্যান্ডিং মানে ক্রনিক সাপুরেটিভ অটাইটিস মিডিয়ার কেস। তার কোনো সিমটমস পাইনি, শুধুমাত্র তার হাজব্যান্ড বলেছিল, ভদ্রমহিলা বয়স প্রায় 55-60 বছর বয়স, অনেকক্ষণ 1.5-2 ঘন্টা কেস টেকিং করে তার কিছুই পাচ্ছি না। আমি বললাম যে ওনার প্রবলেম কি হয়, এরকম কোনো প্রবলেম আছে যে মাঝে মাঝে উনি এই ধরনের ক্ষেত্রে ভোগেন? উনি বলেছিলেন যে হ্যাঁ ডাক্তারবাবু, ওনার একটা কাশি হয়, তো সেই কাশি এমন হয় না মনে হয় বাড়ি ফাড়ি সব ভেঙে পড়ে যাবে, এত কাশেন। এবং পাশের বাড়ি থেকেও বলে যে কাকিমা তোমার কাশিটা আবার হচ্ছে, মানে এইটাই ওনার স্বভাবগত একটা ব্যাপার হয়ে গেছে। এই সিমটমসটার উপর লক্ষ্য করে আমি আর কিছুই যেহেতু পাইনি, সেই পেশেন্টটাকে হায়াসামাস দিয়েছিলাম এবং তার প্রায় 20 বছর ধরে সাপুরেটিভ অটাইটিস মিডিয়ার কেস। কলকাতার এমন কোনো জায়গার মানে বড় বড় ইএনটি স্পেশালিস্ট নেই যা থেকে সে কনসালটেশন করেনি, কিন্তু সকলেই বলেছিল কিছু হবে না, আপনাকে ওই অপারেশনটা করতে হবে মানে টিম্প্যানিক মেমব্রেনে, তবে থামবে। সেই পেশেন্টই হায়াসায়ামাসে গত 1.5-2 বছর ধরে এখনো চলছে চিকিৎসা, বিভিন্ন অন্য কারণে আসে, কিন্তু একদম ওই সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছে।
তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। মানে কোথা দিয়ে যে কোন পেশেন্টে কিভাবে ইন্ডিভিজুয়ালাইজেশন হবে, এইটা একটু চোখ কান খুলে না রাখলে আমরা কিন্তু মিস করে ফেলবো। তো এই হলো হায়াসামাস। আর একটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামেরও একটা কাশি শান্তনুও বলে, এবং এটা খুব ইম্পর্টেন্ট। দেখবেন ক্যাপসিকাম পেশেন্ট না যখন কাশে, তার ডিস্ট্যান্ট পার্টে পেন হয়। মানে পেশেন্ট করে কাশলো, হাঁটুটা ধরলো হাত দিয়ে, আবার এরকম কাশলো, সে হয়তো তার কনুইটা হাত দিয়ে ধরলো, মানে কাফ উইথ পেন ইন ডিস্ট্যান্ট পার্টস। দিস ইজ এ ভেরি টিপিক্যাল কেস অফ ক্যাপসিকাম। আচ্ছা, এছাড়া আর প্যারক্সিজমস এর ক্ষেত্রে যেগুলো আমরা কমন কয়েকটা জিনিস মাথায় রেখে একটুখানি করে নেবেন, যদিও আমি বলবো যে সবসময় এইটা ছাড়াও পেশেন্টকে ইন্ডিভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন, কোনো স্পেসিফিক যাবেন না, আমাদের স্পেসিফিক বলে কিছু হয় না, তবুও একটুখানি এগুলো খানিকটা গাইড করতে পারে। যেরকম কাফ সিঙ্গেল প্যারক্সিজম, পজ, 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 অর্থাৎ কাফ ইন সিঙ্গেল প্যারক্সিজমস, ক্যালকেরিয়া কার্ভ। কাপ ইন টু প্যারক্সিজম, কাপ ইন টু প্যারক্সিজমস, এখানে দুটো মেডিসিন খুব ইন্ডিকেটেড হয়। একটা হচ্ছে মার্কসল, একটা হচ্ছে পালসেটিলা। তো মার্কসল আর পালসেটিলা ডিডি কাউকেই করে দিতে হবে না, সকলেই জানেন। তো আর কাপ ইন 3 প্যারক্সিজমস, এই রকম ক্ষেত্রে দুটো ড্রাগসের কথা আমাদের মাথায় আসবে। একটা হচ্ছে কিউপ্রামেট, আর একটা হচ্ছে স্ট্যানামেট। তো কিউপ্রামেটের কাশি ঠান্ডা জল খেলে কমে যায়, আর স্ট্যানামেটের কাশির ক্ষেত্রে মোটামুটি অলওয়েজই একটা প্রায় এক্সপেক্টোরেশন থাকে, যেটা আইদার সল্টি অথবা সুইটিস, একটা টেস্টি এক্সপেক্টোরেশন থাকে। এইটা একটু ডিডি করে নিলেই হয়। এবং এই লাস্ট ক্যাপ ইন 1 প্যারক্সিজম, কাপ ইন 2 প্যারক্সিজম এন্ড কাপ ইন 3 প্যারক্সিজম এর ড্রাগস গুলো বললাম, আমি এগুলো প্রচন্ড ব্যবহার করি, এবং আমি কোনোটাতেই এখনো পর্যন্ত ফেলিওর্স নয়। পেশেন্ট বাইরে কনসালটেশন রুমে বসে কাশছে, তো আমার মাথায় ঢুকে যায় এই পেশেন্টটা এইটাই হতে পারে। এবং আমি দেখি যে, লক্ষ্য করি, এরকম নয় যে প্রথমে একবার একটা প্যারক্সিজম, তারপর 3টে প্যারক্সিজম, তারপর আবার কখনো 2টো প্যারক্সিজম, না, তাহলে কিন্তু ওই ঝামেলার মধ্যে আর ঢুকবেন না, অন্য দিক থেকে ঢোকার চেষ্টা করুন। কিন্তু পেশেন্টটা প্রথম থেকে 10-15 মিনিট ধরে চেম্বারে কি আধ ঘন্টা বসে আছে, একটাই প্যারক্সিজমস এর নেচার দিচ্ছে, আইদার 1 অথবা 2 অথবা 3, এই ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক গুলো ভাববেন। কখনো একবার কাশলো, কখনো 3বার কাশলো, কখনো 4বার কাশলো, আবার 2বার কাশলো, বুঝতে হবে এটা প্যারক্সিজমের ওই নেচার দিয়ে হবে না, একে অন্যভাবে ট্রিট করতে হবে, অন্য সিমটমস নিয়ে। কিন্তু এই সিমটমস গুলো যদি খুব প্রমিনেন্ট পান, তবেই এই ড্রাগস গুলোর কথা ভাবুন। এই মোটামুটি মনে পড়লো, আবার যদি পরে মনে পড়ে কিছু আমি আবার শেয়ার করব। যেরকম স্পঞ্জিয়ার কাশি, স্পঞ্জিয়ার কাশি যদি একটু তাকে গরম কিছু খাইয়ে দেয়, যা কমে যায়। আবার কিউপ্রামেটের কাশি একটু ঠান্ডা দিলে কমে যায়, মেফাইটিসের কাশি চান করিয়ে দিলে কমে যায়, এগুলো তো থাকবেই। কিন্তু কাশির নেচার গুলো শুনে আমরা একটা গাইড পেতে পারি যে এটা এটা হতে পারে। আগে তো আমরা কাশিটা শুনে একটা আইডিয়া করতে পারি সেটা প্যাথোলজিটা কোথায় আছে, অর্থাৎ আমায় কিন্তু সেরকম প্রস্তুতি রাখতে হবে। আমার যদি খুব শর্ট বাউটস একটা পেশেন্ট বারবার বারবার কাশছে, আমার মাথায় যেন থাকে যে পেশেন্টটার কিন্তু একদম লোয়ার লাংসে চলে গেছে, আমাকে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। অর্থাৎ সাধারণত নিউমোনিয়া, একটা লোবার নিউমোনিয়া বা ব্রঙ্কোনিউমোনিয়া, এগুলো ব্যাকটেরিয়াল ইনফেকশন। হয়ারএস পেশেন্ট যদি একটা সিঙ্গেল বুম কাশে, তাহলে সেটা তার আপার রেসপিরেটরি ট্র্যাক্টে আসে, অতটা ভয়ের কিছু নেই। এটা মূলত ভাইরাল, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট 98% ভাইরাল, মূলত অ্যাডেনোভাইরাস, রাইনোভাইরাস আর করোনা ভাইরাস, মানে নোভেল করোনা নয়, করোনা ভাইরাস। সেটাতে আমাকে খুব একটা বেশি অ্যানয়েড না হলেও চলবে, আমি একটু গার্গেল করতে বললাম, একটু ইন্ডিকেটেড মেডিসিন দিলাম, এগুলো আমার নলেজ আমাকে গাইড করবে পেশেন্টটা কতটা সিরিয়াস হয়ে যাচ্ছে সেটা বুঝি। হ্যাঁ, অমিতাভ দা খুব সুন্দর বললে। আর এই কারণেই আমরা কোভিড-19 কিন্তু কাশির সাউন্ডটা খুব একটা পাচ্ছি না। ড্রাই কাপ মনে হচ্ছে, স্পঞ্জিয়া মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি নয়। কারণ ওর মিউকাস সিক্রেশনটা রয়েছে অ্যালভিওলাসে, ওই জন্য কাশির সাউন্ডটা অত ড্রাই, কিচ্ছু কাশির সাউন্ড নেই, কাশিটা জোরে কাশছে না পেশেন্ট। আমরা ভুল করে স্পঞ্জিয়ার কথা ভাবছি অনেক ক্ষেত্রে। হ্যাঁ, না, স্পঞ্জিয়া একদম হবে না, কারণ স্পঞ্জিয়া ড্রাই, আর এখানে এক্সুডেশনে ভর্তি, এবং ওর অ্যালভিওলাস গুলো আস্তে আস্তে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, ফলে তো পেশেন্টের গ্যাসিয়াস এক্সচেঞ্জ হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত না অ্যালভিওলাস এফেক্টেড হবে, ততক্ষণ পর্যন্ত গ্যাসিয়াস এক্সচেঞ্জ হতে থাকবে।
পেশেন্টের কিন্তু অত শ্বাসকষ্ট সাংঘাতিক ভাবে বাড়বে না, হবে হয়তো লোয়ার ব্রঙ্কিওলসের টার্মিনাল ব্রঙ্কিওলসের স্প্যাজম হলেও হবে, কিন্তু যখনই অ্যালভিওলাস গুলো অ্যাফেক্টেড হয়ে যাচ্ছে পেশেন্ট তখন কিন্তু শ্বাস নিতে পারছে না, সেটা আরো গ্রেভ কন্ডিশন। সুতরাং আমাকে স্পঞ্জিয়ার কথা এখানে একদম ভাবলে চলবেই না। স্পঞ্জিয়াতে উল্টোটা শুকনো হয়ে যায়, আর এখানে রসে ভর্তি হয়ে যাচ্ছে, এক্সুডেশনে ভর্তি হয়ে যাচ্ছে। এই নলেজ গুলো আমাকে গাইড করবে তো। আমি এই জন্যই বলেছি না যে ফসফরাস কেলিকার্ব জাতীয় ওষুধ যাদের ফাংশনটা ওই লেভেলে গিয়ে হয়, ফসফরাস আমাদের গুড মেডিসিন ফর নিউমোনিয়া, ক্যালিকার্ব গুড মেডিসিন ফর মানে অ্যালভিওলাস প্যাথোলজি, এই মেডিসিন গুলো আমাকে কিন্তু বেশি করে ইন্ডিকেট করবে বা আমাকে এই মেডিসিন গুলোর কথা এই অবস্থায় বেশি করে ভাবতে হবে।